সাবস্ক্রাইব করুন RS হাংরিবালক চ্যানেলটিকে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি Md.Rubel.Hossain আর আমার সাথে রয়েছে ইউনুস। তো আজকে আমরা চ্যালেঞ্জ করতে যাচ্ছি 5টি করে কাঁচা ডিম, 5টি করে কাঁচা ডিম। আর আজকে শাস্তি কি? আজকে শাস্তি হচ্ছে মিয়াও না হবে আজকে মানুষ। Oh no! শাপলা চিটিং করছে। চিটিং কি? কেন পসিবল চিটিং আছে? ততবার পালা। রেডি? রেডি। 3, 2, 1. গো। উপরে রাখো, কোকলা উপরে রাখো। থাক করে পড়ছে। ইয়া। খাও তুলো। তুলে খাও। কত জোরে বলে বাড়ি যায়। আরেকটা আছে না? এটা কি করছে? 39 সেকেন্ডে 4টা 5টা খেয়াল আইছে। 3, 2, 1. I'm a winner. Yes. তো আমি খাইছি 47 সেকেন্ডে আর আমি খাইছি 39 সেকেন্ডে। 8 সেকেন্ড কম বেশি। আমরা এখন পানিশমেন্টে চলে আসলাম। তো আমি খাইছি 39 সেকেন্ডে আর ভাইনা খাইছে 47 সেকেন্ডে। ও সরি, আমি খাইছি 47 সেকেন্ডে আর ভাইনা খাইছে 39 সেকেন্ডে। কিন্তু 39 সেকেন্ডে খাইছে, কিন্তু অর্ধেক খায় নাই। অত কিন্তু ডিফারেন্ট হয় নাই। তারপরে আমি হারাজকে মেনে নিলাম, কারণ আমি বেশি সময় খাইছি। তো আজকে শাস্তিটা হচ্ছে ইঁদুর বানানো। তো এটা মরিচ 2টা এর ভিতরে লুকিয়ে রাখবে, আর আমাকে এটা হাত দিয়ে না ধরে এই মুখ দিয়ে এগুলো খুঁজে বের করে মরিচ 2টা খাইতে হবে। পানিশমেন্টটা কিন্তু খুবই ডেঞ্জারাস। তো হ্যাঁ, তাই না? তুমি লুকায় রাখো, আমি অন্য দিক তাকায় থাকি, তাই না? কেমন হইবো? কই? আল্লাহ, যে মরিচ ঝাল গো। অতিরিক্ত ঝাল, আমাদের দেশি মরিচ তো।
কই তাড়াতাড়ি বাইক এসে আসবি কই রাখছো শাস্তিটা কিন্তু অনেক ডেঞ্জারাস শাস্তি। Run. আমি একলাই যাবো পুরা সিটিং করলো, পুরা সিটিং। সিরিং কি